আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে নিয়ে আসছি 12 প্রো ম্যাক্স ওয়াটার ড্যামেজ। পানি মাঝে চলে যাওয়ার পরে আমরা এটা খৈলা সুন্দর করে রিপেয়ার করছি। খৈলা সুন্দর করে ক্যামেরা আলাদা করছি, মাদারবোর্ড আলাদা করছি। আলাদা করার পরে সবগুলা সাফাই করে মেশিনে রাখা সুন্দর করে ওয়াশ করে হিট করার পরে মোবাইলটা অন হয়েছে। অন হওয়ার পরে অ্যাপেল লোগো আইসা বন্ধ হইতো, আবার অ্যাপেল লোগো আইসা অটোমেটিকলি রিসেট লইতো। রিসেট লওয়ার কারণে সমস্যাটা খোঁজার পরে মানতে সবগুলো ঠিক আছে। তো আখেরে কি হইলো, আখেরে এটা ফেস সেন্সর যেটা ছিল এটার ভিতরে ডিস্টার্ব। ফেস সেন্সর আমরা নতুন লাগাই দিছি, এখন সুন্দরভাবে মোবাইলটা চলতেছে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।